আজকে আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে একটি এসি ফিটিং করা শেখাবো। ফুল ভিডিওটি দেখবেন। আপনারা যদি এরকম শর্ট টাইমের মধ্যে এসি ফিটিং করা শিখতে চান তাহলে আমাদের নিচে একটি প্লে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ক্লিক করে আমাদের ফুল ভিডিওটি দেখে নিতে পারেন 8 মিনিটের। ওইখানে কিভাবে ফ্লারিং টুথ ছাড়া আমরা ফ্লারিং করেছি এবং কানেকশন সম্বন্ধে, গ্যাস ভরা এবং গ্যাস লিক চেক করা সব কিছু আমরা শেয়ার করেছি। তো আমরা এখানে গ্যাস ভরার থেকে ধরে দেখেন আমরা কিভাবে 50 প্রেসার উঠিয়ে লিক চেক করি। তো এখানে সাবান ফ্যানে দিয়ে আমরা লিক চেক আপ করে নিলাম এবং এসিটাকে চালু দিয়ে আমরা বাদবাকি যে গ্যাস, এই গ্যাসটুকু ভরে দিব। তো আমাদের গ্যাস ভরার নিয়ম হলো আস্তে আস্তে আমরা গ্যাস ভরবো। আমাদের এক চান্সে কিন্তু গ্যাস দিলে এসির কম্প্রেসারটি নষ্ট হয়ে যেতে পারে। তো আমাদের এখানে গ্যাস ভরা কমপ্লিট। এখন আমরা ইনডোরে এসে দেখলাম কুলিং পারফেক্ট।